এ পায়ে রাজহংস পাখনা মেলে, নুপুরে পদ্মবন সাঁতার খেলে, লাল ডাকে গহীন বনের শব্দ, ভয় আর মুগ্ধতায় অদ্ভুত স্তব্ধ। জলধ্বনির প্রপাত ধ্যান ভাঙায় যোগীর, নিঃশব্দে পোড়ায় কামনার সমীর। ঘটনার আকস্মিকতায় অরণ্য থমকে যায়। বুনো হাঁস, ঘাস ফড়িং, মায়া হরিণ, ডাহুক, পেঁচা, দোয়েল, এমনকি ঝিঝি পোকাটাও চুপ হয়ে যায়। উৎকণ্ঠায় চমকে যাওয়া গোত্র সকল নীরবতায় চেয়ে থাকে, অসীম উচ্চতায় অপেক্ষা করে। কি যেন ঘটতে যাচ্ছে অরণ্যে, অরণ্যের বাতাসে অথবা সবুজ পিলারের মাথায় বিস্তীর্ণ অসীম উচ্চতার নীলে নতুন কোনো রং, নতুন কোনো ঘটন বা অঘটনের আভাস। মেঘের সাথে মেঘের দেখা হতে যাচ্ছে আজ। এতকাল মেঘের সীমানায় ধুলো উড়েছে, তুলো ভেসেছে, বরফের ঘাসও গজিয়েছে, শুধু মেঘের সাথে মেঘ ভাসেনি। মেঘেরাও স্তম্ভিত হয় অরণ্যের মতো। সাধকী মেঘ চায়, পরিযায়ী মেঘের চোখে বলে, এই সবুজের মাথায় ছায়া হয়ে বেশ থাকে চলো। পরিযায়ী মেঘ মমতায় চেয়ে দেখে সাধকী মেঘের জল, বলে, চেয়ে দেখো, ওপরে জ্যোৎস্না, নিচে সবুজ, বেশ লুকোচুরি খেলি চলো। বৃষ্টি ঝরালেই হারিয়ে যাব, মিশে যাব ঘাসের অতলে প্রাচীন মাটিতে, যেখানে প্রপিতামহের সমাধিতে ঘুর পাক খেয়ে বারবার আমি জন্মাই, আর আমার মৃত্যু হয়। সেখানে দানব বৃক্ষেরা প্রাগৈতিহাসিক রীতিতে শুষে খাবে আমাদের। হারিয়ে যাবে আমাদের মেঘ নাম অস্তিত্ব, অন্ধ হয়ে যাবে জ্যোৎস্না দেখার চোখ। সাধকী মেঘ তবুও চায়, চায় বৃষ্টি ছড়াতে। পরিযায়ী মেঘ জানে দানব বৃক্ষের খাদ্য হবার নির্মমতা। সাধকী মেঘের হাওয়ার পালে টান দেয় সে, লুকোচুরি খেলে জ্যোৎস্নায়, নিঃশব্দ চিৎকারে জানান দেয় প্রপিতামহের হত্যাকারীদের, তোমরা আমাদের খুন করতে পারবে না। মেঘেদের লুকোচুরি খেলা চলতেই থাকে, শুধু দানব বৃক্ষেরা আরো একটি নিশ্চিত হত্যার সুযোগ হারায়। মেঘে মেঘে আলিঙ্গনের শব্দে ঝলকায় আলোক রেখা। পরিযায়ী মেঘ সাধকীর পা ভিজিয়ে বলে, নুপুরে দিলাম সোপে, বুনেছি জোপে জোপে। পরিযায়ী মেঘের জল নাচুক ও পায়ে চঞ্চল।